এই লোকটি চুপচাপ এই বাড়ির গেটের উপরে একটি ডাম রেখে এখানে গিয়ে লুকিয়ে পড়ে এবং গেটে শব্দ করতে লাগে। আরে ভাই দেখ তো কে এসেছে, আর যদি আমার কথা বলে বলবি আমি অসুস্থ হাসপাতালে। আচ্ছা ভাই, আরে ভাই দাঁড়ান আসছি। গেট কি ভেঙে ফেলবেন নাকি? আরে এখানে তো কেউই নেই, তাহলে কে শব্দ করছিল? কোথা থেকে যে সব মানুষ আসে? আরে আবারও শব্দ করছে। আরে কে বারে বারে শব্দ করছেন কেন? সাহস থাকলে সামনে আয়। আরে কেউই নেই অযথা। আরে আজকে আমি টাকা নিয়ে ছাড়বো। আরে ভাই কি হয়েছে? আমি সর্দারের কাছে টাকা পাই, আসলেই শুধু আর ভাই বলে ও অসুস্থ হাসপাতালে। আরে ভাই আমিও এই সমস্যায় পড়েছি। আজকে আমি একটা প্ল্যান বানিয়েছি, দেখবেন সর্দার নিজেই গেটের বাইরে আসবে, আপনি আমার সঙ্গে আসুন। আরে ভাই কি আপনি কোথায় যাচ্ছেন? আরে আমি সর্দারের কাছে টাকা পাই, আজকে টাকা নিয়েই ছাড়বো। আরে ভাই আপনার মতো আমরাও সর্দারের কাছে টাকা পাই, আজকে আমরা একটা প্ল্যান বানিয়েছি, ও নিজেই বাইরে আসবে। আপনি আপনার বাইকটা ওখানে লুকিয়ে রেখে আমাদের সঙ্গে এখানে লুকিয়ে পড়ুন। আরে বারে বারে কে গেটে শব্দ করছে? তুই বারে বারে দেখছিস? কি দেখছিস? আমি নিজেই যাচ্ছি, তুই থাক, তোর আর যেতে হবে না। আরে কে রে? আই তো বেরিয়ে এসেছিস না? তুই না হাসপাতালে ভর্তি, তাহলে কি করে বের হলি? আরে ভাই আপনারা এত কি দেখছেন? ওকে ধরুন, ওকে আজকে আমরা সত্যি সত্যি হাসপাতালে ভর্তি করে দিব। মারুন ওকে।